কি নামে ডাকি তোকে? শরীরের অন্তর্বর্তী জরায়ুর কোনো এক কোণে বোধহয় আছিস তুই। আদৌ কি এসেছিস তুই? অশরীরীর মতো প্রতিনিয়ত মনের গহনে উঠছে আশ্বাস, অবিচল চলাচল করছে তাই শিরায় শিরায়। কি অদ্ভুত সংমিশ্রণ প্রকোষ্ঠে! যদিও কেবল দলা পাকানো রক্তপিণ্ড এখন তুই, উষ্ণ সিক্ত মমত্ব মেশানো ওষ্ঠে স্পর্শ করব তোর গাল। এ আমার কবে কার সাত? তুই যেই হোস, তুই আমার আত্মজাত। হোক না হোক না কেবল জমাট রক্তপিণ্ড তুই, তবু আশায় বুক বাঁধি। জমাট বাঁধা দূষিত রক্ত ক্ষত করুক শতবার সহস্রবার। তুই ভাবিস না সময় নে বারংবার, বিধ্বংসী প্রজ্বলনে রে খেলা চলুক, সহ্য করব সব কথা দিলাম। জ্বলিয়ে পুড়িয়ে সব ছিন্ন করে আয় কায়ায় জেগে উঠুক নতুন প্রাণের আবেগ। হে আমার আত্মজাত, এমন করেই হয়তো কোনো এক ভোর রাতে আসবে শুভ আগমন বার্তা তোর। নারীর টানে বাধ্য হবি তুইও এ খেলায় হার মানতে। অন্ধকোটর থেকে ধেয়ে বেরিয়ে এসে মাতৃবক্ষ মাঝে আশ্রয় নিবি। সুমধুর সহজ সুপ্ত আশ্রয় স্থল না দিতে পারলেও অশ্রুসিক্ত শানিত মমতায় আবৃত গহ্বর এক প্রদান করবই সংকল্পে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। হে আত্মজাত, সব বাধা টুটে এ জীর্ণ মাতৃপটে আয় আয়, একটু একটু করে বার ভেতরে অনুভব করি তোকে। এও কি মা হওয়া নয়? নয় মাস নয়, সারাটা জীবন রাখছি সাজিয়ে এই পৃথিবীকে এক উল্লেখযোগ্য পথিকৃত উপহার দেব বলে। এক বুক মাতৃত্বের সাথে এ জন্মের লড়াই চলুক বহু দূর। ভালোবাসার সিক্ত সিঞ্চনে জমাট বাঁধা রক্ততে বিস্ফোরণ ঘটুক তোর। সেদিন যদি নাই থাকি চিনুক তোকে সবাই, যা পারিনি তাই পূরণ হোক তোর মধ্যে দিয়ে সবই। শুধু শুধু এইটুকুই আমার অঙ্গীকার, তুই কে আমি জানি না। যতই হোস তুই কেবল এক জমাট বাঁধা রক্তপিণ্ডর ডেলা, জানবো জানবো তুই শুধুই আমার আত্মজাত। ইচ্ছে আর জেদের মিশেলে একদিন পরিস্ফুট হবে জমাট বাঁধা রক্ত তুতে ভ্রূণ, তার সমস্ত রসদ যোগাব ফল্গুধারার মতো বহুক আমার মাতৃ ইচ্ছা। হে আত্মজাত, আমার অস্তিত্বের প্রতিকৃতি স্বরূপ তুই কি শুধুই আমার এক অতিরিক্ত ইচ্ছা খুব?